টার্কি টার্কি ফিলিস্তিন মানে কেন বিশাল বড় বড় সাইজের মুরগি। এগুলো কত করে দেখি একটা এগুলা এগুলো কয় টাকা? 180 টাকা করে। একটা 7 কেজি করে। কয় টাকা একটা? 180 180। ওরে আল্লাহ 60 টাকা রাখবে। ফিলিস্তিন আর হাঁস কত হাঁস? আজ 50 টাকা। দাম কমে যাচ্ছে। কত দূরে গাড়ি নিলে কত দূরে তাদের একটু বেশি। 1 কেজি করে হয়